MI 5 প্লাস আনবক্সিং। বক্সের প্রথমেই আছে MI 5 প্লাস। এটি দেখতে সম্পূর্ণ মেটালের, 6 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, 3GB র্যাম, 32GB রোম, ফ্রন্ট ক্যামেরা 5MP, ব্যাক ক্যামেরা 12MP। বোথ সাইডে LED ফ্ল্যাশ রয়েছে। ইউএসবি টাইপ 2 ডাটা কেবল, আমি জানি না কেন সি টাইপ দেওয়া হয়নি। একটি ফাস্ট চার্জার, ইজেক্টর পিন, ইউজার ম্যানুয়াল গাইড এবং একটি সিলিকন ব্যাক কভার, যা আপনারা ব্যাক সাইড প্রোটেকশনের জন্য ব্যবহার করতে পারেন। এটা রান করছে MIUI 9 এবং অ্যান্ড্রয়েড ভার্সন 7.1.2। এটার ব্যাটারি 4000 mAh। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বাংলার ফোন।